আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি এখন আছি চট্টগ্রাম বোট ক্লাবে। কর্ণফুলী নদীর তীরে অবস্থিত এই বোট ক্লাবে খুব সুন্দর একটি বিকেল আপনারা কাটিয়ে যেতে পারেন আপনার পরিবারের সাথে। চট্টগ্রাম শহরের যে কোনো স্থান থেকে খুব সহজে লোকাল বা প্রাইভেট ট্রান্সপোর্টেশনের মাধ্যমে আপনারা চলে আসতে পারেন এই বোট ক্লাবে। চিটাগং বোট ক্লাবের প্রবেশ মূল্য 50 টাকা, আর বয়স 5 বছরের নিচে হলে কোনো টিকিট লাগবে না। বোট ক্লাবের গুগল ম্যাপ লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখানে রয়েছে একদম কর্ণফুলী তীর ঘেঁষে খুব সুন্দর একটি রেস্টুরেন্ট, যার খাবারের মূল্যটাও অনেক রিজনেবল। রেস্টুরেন্টের মেনুর কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। এছাড়াও এখানে রয়েছে একটি বিলাসবহুল শিপ, যেটি আপনাদের একেবারে বঙ্গোপসাগর থেকে ঘুরে নিয়ে আসবে। আর এই 2 ঘন্টার রাইডে আপনারা উপভোগ করতে পারবেন অসাধারণ সূর্যাস্তের প্রাকৃতিক দৃশ্য। আর এই শিপ রাইডটি উপভোগ করতে চাইলে আপনাদেরকে খরচ করতে হবে 1000 টাকা। এছাড়াও এখানে একটি সিনেপ্লেক্সও রয়েছে। আপনারা রেস্টুরেন্টটি দেখতে পাচ্ছেন। আর রেস্টুরেন্টের পাশে বাচ্চাদের প্লেগ্রাউন্ডটি দেখা যাচ্ছে। পাশেই কর্ণফুলী নদী। আমরা এখন বাচ্চাদের প্লেগ্রাউন্ডের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজানো বাচ্চাদের এই প্লেগ্রাউন্ডটি। আর সবচেয়ে আকর্ষণীয় দিক যেটি হচ্ছে সেটি হলো এই প্লেগ্রাউন্ডের রাইডগুলো সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ বাচ্চারা আনলিমিটেড এই রাইডগুলো উপভোগ করতে পারবে। চিটাগং বোট ক্লাবের ঠিক সাথেই রয়েছে বিমান বাহিনীর জোরহলক ঘাঁটি এবং তাদের নিজস্ব এয়ারপোর্ট। তাই এখানে আসলে আপনারা দেখতে পাবেন কিছুক্ষণ পর পরই আপনাদের ঠিক মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে বিমান বাহিনীর বিমানগুলো।
এগুলো হলো চট্টগ্রামের ঐতিহ্যবাহী সাম্পান। এই সাম্পানগুলো দিয়েই চট্টগ্রামের দুঃসাহসী জেলেরা গভীর সমুদ্রে মাছ ধরতে যায়। তো বন্ধুরা, বোট ক্লাব দেখলেন আপনারা, দেখলাম বোট ক্লাব ঘুরে। এখন আমি যাচ্ছি আসলে আরেকটি আকর্ষণীয় স্পট চট্টগ্রামের, যেটি খুব কাছে অবস্থিত, বাটারফ্লাই পার্ক। আমি এখন বাটারফ্লাই পার্কে যাচ্ছি, আমার সঙ্গে থাকুন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপলোডের সঙ্গে সঙ্গে আপনার সাথে শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।